আসসালামুআলাইকুম রহমতুল্লাহ। এটি হচ্ছে আমার মেইন মডিউলটা। দেখেন এটা কীভাবে কাজ করে। যখন রিমোটে চাপ দেওয়া হয় তখন নিচে স্বয়ংক্রিয়ভাবে একটি মোটর অন হয়ে যায়, আর মোটরটা অন হওয়ার ফলে এই মোটরটা অন হয়ে যায় আর উপরের অংশটা নিচে নেমে যায়। নিচে নামার ফলে যে উপরে একটা সুইচ সিস্টেম করা আছে, যে উপরে এই সুইচটা অন হয়ে যায়। এর ফলে আমার এই ভিতরের মডিউলে একটা রিলে আছে, ওই রিলেটা অন হয়ে যায়। আর ওই রিলে অন হওয়ার ফলে আমাদের এনার্জি বাল্ব অথবা যে বাল্বটি আছে এলইডি লাইট, সেটি অন হয়ে যাবে। কাজ করে আমার এই মডিউলটা। এটি হচ্ছে আরসি অর্থাৎ রেডিও কন্ট্রোল রিমোট। কিভাবে মডিউলটা বানানো হয়েছে সেটি দেখার জন্য কমেন্ট করুন। যদি কমেন্ট ভালো পায় তবে টিউটোরিয়ালটি দিব। এর জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।